वेलकाम प्रिय छात्र छात्री, यू आर वाचिंग विद्याकानन। तुम्हारा जरा 2023 साल माध्यमिक परीक्षार्थी एवं दशम श्रेणी पढ़ो, ता तुम्हारे जे शिखन सेतु बोटी आई शिखन सेतु बोर जो गणित विभिन्न प्रश्नपत्र आई प्रश्नपत्रगुली समाधान करब हमारे परवर्ती क्लसगढ़ आज के प्रथम क्लस दीची एवं परवर्ती प्रति प्रश्नपत्र आलोचना करब एवं तुम्हारे पाठ्यपुस्तक जे अध्यायभित्तिक आलोचना क्लसगढ़ कर। तुम्हारा जरा एखो हमारे चैनल सबसक्राइब करो नहीं ता अवश्य चैनल के सबसक्राइब कर रखो एवं बंधुधर मजे शेयर कर दो। चलो आज के शेखन सेतु बोर जो गणित तुम्हारे पृष्ठानंग दिए जो प्रश्नपत्र आटे समाधान करी। चलो देरी ना करे शुरू करी। देखो तुम्हारे एक जो प्रश्नगुली आहुविकल्प भित्तिक प्रश्न एम सी क्यू प्रश्न। तो प्रथम प्रश्न कि बोले देखो कौन द्विघात समीकरण नय। ऑप्शन ए एक्स प्लस फाइव इंटू एक्स माइनस टू इक्वल टू जीरो। ऑप्शन बी एक्स टू दि पावर हाफ प्लस थ्री एक्स प्लस फाइव इक्वल टू जीरो। एक्स स्क्वायर इक्वल टू जीरो टू एक्स स्क्वायर प्लस फाइव एक्स प्लस थ्री इक्वल टू जीरो। एबार देखो बोलते कौन द्विघात समीकरण नय। तुम्हारा सबाई जान द्विघात समीकरण बोलते हमें कि बुझी। द्विघात समीकरण बोलते बुझी जदि ओ समीकरण चलराशि सर्वोच्च घात दुई है अर्थात द्विघात समीकरण तुम्हारे साधारण रूप से देखिए दीची तब तुम्हारा बुझते द्विघात समीकरण साधारण रूप हे एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी इक्वल टू जीरो जेखने की ए नॉट इक्वल टू शून्य है ए बी सी एरा हे वास्तव संख्या। एबार देखो द्विघात समीकरण सब समय मन रखे चलर सर्वोच्च घात कत आसने चलो बोलते एक्स चलो बोलते कत एक्स एवं एक्सर सर्वोच्च घात कत आसई आस। देखो ये जो समीकरणगुली दिए मध्य देखो प्रथम अवसर बोले एक्स प्लस फाइव इंटू एक्स माइनस टू इक्वल टू जीरो ये एकटू देखते हैं कि करब देखो देव आ कि एक्स प्लस फाइव इंटू एक्स माइनस टू इक्वल टू जीरो देखो एखान लिखब कि गुण कर दीब। देखो एक्स दिए जो गुण करी हमारे क्या एक्स स्क्वायर माइनस टू एक्स प्लस कि फाइव एक्स माइनस दस इक्वल टू शून्य है तो यहन देखो लिखते एक्स स्क्वायर प्लस फाइव एक्स के टू एक्स बद दी कत आस थ्री एक्स माइनस कत दस इक्वल टू जीरो देखो एक्सर पावर कत दुई आए एक द्विघात समीकरण हमारे गलो आबाद एखे देखो सी नम्बर अपशन एक्स स्क्वायर आए द्विघात समीकरण आबाद डी नम्बर अपशन देखो तुम्हारा टू एक्स स्क्वायर आट एक द्विघात समीकरण एखे बोलते को द्विघात समीकरण नय। देखो अपशन बी অপশন বি এর x এর পাওয়ার কিন্তু 2 নেই x এর পাওয়ার কত আছে হাফ আছে তাহলে এই অপশন বি হবে আমাদের সঠিক উত্তর অর্থাৎ কোনটি দ্বিঘাত সমীকরণ নয় অপশন বি হচ্ছে দ্বিঘাত সমীকরণ নয়। এরপর দেখো তোমাদের কি বলেছে এক এর দুই থেকে বলেছে a - 2 x স্কয়ার + 5x + 7 = 0 সমীকরণটি a এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না তাহলে এ এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না। আমি একটু আগে দেখো তোমাদের দেখিয়েছিলাম যে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে কি এ এক্স স্কয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়াল টু জিরো এবং এর মান নট ইকুয়াল টু জিরো অর্থাৎ এর মান যদি এইখানে শূন্য হয়ে যায় এর মান যদি শূন্য হয়ে যায় তাহলে দেখো শূন্য ইনটু এক্স স্কোয়ার মানে কত শূন্য হয়ে যায় তার মানে এক্স স্কোয়ার থাকে না তার মানে কি দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে দ্বিঘাত সমীকরণ হতে গেলে অবশ্যই কিন্তু এর মান আমাদেরকে নট ইকুয়াল টু জিরো হতে হবে। এবার এই এ এর মানটা যদি জিরো হয় এই সমীকরণের ক্ষেত্রে এ এর মান যদি জিরো হয় এই সমীকরণের ক্ষেত্রে বলছি এই সমীকরণের ক্ষেত্রে যদি এ এর মান কি হয় জিরো হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ থাকে না। এবার এ এর মান বলতে কি এ এর মান হচ্ছে কি এক্স স্কোয়ারের সহগ মনে রাখবে সবসময় অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ যদি শূন্য হয় তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ হয় না। এক্স স্কোয়ারের সহগ যদি শূন্য হয় তাহলে কি সেটা দ্বিঘাত সমীকরণ হয় না। এবার দেখো এই প্রশ্নে দেখো আমাদের কি আছে এ মাইনাস টু ইন্টু এক্স স্কোয়ার প্লাস ফাইভ এক্স প্লাস সেভেন ইকুয়াল টু জিরো তাহলে আমি একটু আগে বলেছি কি এক্স স্কোয়ারের সহগ যদি শূন্য হয় তাহলে এটা কি হবে না দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে আমাদের বলো এ মাইনাস টু এক্স স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত এ মাইনাস টু তাহলে আমরা লিখবো কি এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না যদি তোমরা লিখে নিবে খাতায় কথাটা তোমরা লিখে নিবে এই এই পুরো সমীকরণটা লিখবে লিখে বলবে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না যদি যদি কি হয় এ মাইনাস টু ইকুয়াল টু জিরো
হয় এই কথাটা তোমরা লিখবে কি লিখবে আবার বলছি a minus 2 x square plus 5x plus 7 equal to 0 সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না যদি কি হয় a minus 2 equal to 0 হয় অর্থাৎ তোমরা মনে রাখবে x square এর সহগটা যদি 0 হয় তাহলে কি হবে না দ্বিঘাত সমীকরণ হবে না তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দেখো a equal to কত 2 তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে আমাদের কি দেখো অপশন এ তে কত আছে 2 দেওয়া আছে তাহলে দেখো একের এক দাগের যে দুটি প্রশ্ন আমাদের ছিল প্রথম প্রশ্নটির উত্তর হলো কি অপশন বি এবং দ্বিতীয় প্রশ্নটির উত্তর হচ্ছে কি অপশন কত এ এবার দেখো তোমাদের দুই দাগে কি বলেছে সত্য না মিথ্যা লেখো তাহলে দেখো এক নম্বরে বলেছে 2 * x² + 1 = 10x সমীকরণের একটি বীজ কত 5 তাহলে এই সমীকরণটা একটি বীজ 5 দেওয়া আছে তার মানে মনে রাখবে x এর মানটা কত একটা 5 আছে x এর একটি মান কত 5 তাহলে আমি এটাকে যদি বাম পক্ষ ধরি আর এটাকে যদি ডান পক্ষ ধরি তাহলে x এর মান যদি বসানোর পরে যদি আমাদের সমান মান আসে একই মান আসে তাহলে বলবো কি একটি বীজ 5 হবে তাহলে দেখো আমরা কি করি এ প্রথমে বাম পক্ষে x এর মান আমরা কত 5 বসাচ্ছি তাহলে দেখো কত হবে 2 * x এর মান কত 5 তাহলে 5 এর স্কয়ার যোগ কত 1 তাহলে দেখো এখানে কত আসবে 2 * 5 এর স্কয়ার হচ্ছে কত 25 যোগ 1 তার মানে 2 * কত 25 যোগ 1 মানে হচ্ছে কত 26 তারপর 26 যোগ কত 52 তাহলে দেখো আমাদের বাম পক্ষে কত আসলো 52 আসলো এবং ডান পক্ষে দেখো কত দেওয়া আছে 10x 10x দেওয়া আছে তাহলে 10 * আমি তো x এর মান কত বলেছি 5 বলেছি বসিয়ে দিব কত 5 তাহলে 5 10 কত 50 তাহলে দেখো বাম পক্ষে এবং ডান পক্ষে আমাদের কিন্তু একই মান আসেনি তাহলে আমরা বলতে পারবো এই সমীকরণের একটি বীজ 5 হবে না একটি বীজ কি 5 হবে না 2 * x² + 1 = 10x সমীকরণের একটি বীজ কি 5 এটি কি মিথ্যা হবে এটি কি হবে বলো মিথ্যা হবে এবার দেখো দুই এর দুই দাগে কি বলেছে 2x² - 6x + 9 = 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত 3 তাহলে এই সমীকরণটার বীজদ্বয়ের সমষ্টি কত দিয়েছে 3 দিয়েছে তাহলে আমরা দেখি বীজদ্বয়ের সমষ্টি কত হয় আমরা কি জানি দেখো বীজদ্বয়ের সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি সূত্রটা আমরা কি জানি আবার বলছি তোমরা সূত্রটা অবশ্যই মনে রাখবে যে একটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস x এর সহগ বাই x স্কয়ার এর কি সহগ সব সময় মনে রাখবে কি বীজদ্বয়ের সমষ্টি মানে হচ্ছে মাইনাস x এর সহগ বাই x স্কয়ারের সহগ এবার এই সমীকরণটা তোমরা এবার দেখো এই সমীকরণটা তাহলে এখানে আমাদের দেখো x এর সহগ কত দেওয়া আছে x এর দেখো এখানে আমাদের মাইনাস বসাবো x এর সহগ এখানে দেখো x এর সহগ কত আছে মাইনাস 6 তাহলে আমরা বসিয়ে দিব মাইনাস দিয়ে ব্র্যাকেটে মাইনাস 6 বাই x স্কয়ারের সহগ তাহলে এখানে দেখো x স্কয়ার বলতে এটা আমাদের x স্কয়ার এবং তার আগের সহগ কত 2 তাহলে আমরা বসিয়ে দিব কত 2 তাহলে দেখো তোমরা সব সময় রাখবে বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস x এর সহগ বাই x স্কয়ারের সহগ তাহলে এই সমীকরণটা দেখো x এর সহগ কত আছে মাইনাস 6 তাহলে আমরা বসিয়ে দিলাম মাইনাস আর x এর সহগ যদি মাইনাস 6 ব্র্যাকেটে মাইনাস 6 আর x স্কয়ারের সহগ কত আছে দেখো 2 আছে আমরা নিচে বসিয়ে দিলাম 2 তাহলে এখানে দেখো মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস 6 বাই কত 2 এবার 2 দিয়ে 6 কে কাটলে কত হবে 3 তাহলে আমাদের 3 হবে তাহলে বীজদ্বয়ের এই সমীকরণটির বীজদ্বয়ের সমষ্টি কত আসলো 3 আবার এখানে দেখো এই সমীকরণটির বীজদ্বয়ের সমষ্টি 3 দেওয়া আছে তাহলে এটি কি হবে সত্য হবে তাহলে দেখো তোমাদের দুই এর এক দাগের যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো কি মিথ্যা এবং দুই দাগের যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হলো কি সত্য তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবার দেখো তোমাদের তিন দাগে কি বলা আছে শূন্য স্থান পূরণ করো শূন্য স্থান পূরণে দেখো তোমাদের দুটি প্রশ্ন আছে এক নম্বর প্রশ্নে বলেছে x টু দি পাওয়ার 8 প্লাস 2 x টু দি পাওয়ার 4 প্লাস 3 ইকুয়াল টু 0 সমীকরণটি ড্যাশ এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ এবং দুই নম্বর প্রশ্নে বলেছে 5x স্কয়ার মাইনাস 4x মাইনাস 1 ইকুয়াল টু 0 দ্বিঘাত সমীকরণের x স্কয়ারের সহগ x এর সহগ এবং ধ্রুবক পদের সমষ্টি ড্যাশ তাহলে দেখো তোমাদের আমি আজকে প্রথমেই শেখালাম কি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ কি তোমরা সবসময় দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা মনে রাখবে কি a x স্কয়ার
প্লাস সি বিএক্স প্লাস সি ইকুয়াল টু জিরো, এটা হচ্ছে কি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তাহলে যেখানে আমাদের কি এ এর মান সবসময় কি নট ইকুয়াল টু শূন্য হবে। এবার একটু লক্ষ্য করো, আমি কি বললাম দ্বিঘাত সমীকরণ বলতে আমরা বুঝবো কি এক্স এর সর্বোচ্চ ঘাত কত হবে, দুই হবে, এক্স এর পাওয়ার কত হবে, দুই হবে। তাহলে আমাদের এই সমীকরণটা হবে কত, দ্বিঘাত সমীকরণ। এবার এখানে তোমরা লক্ষ্য করো এক্স টু দি পাওয়ার এইট প্লাস টু এক্স টু দি পাওয়ার ফোর প্লাস সি ইকুয়াল টু জিরো। তাহলে দেখো এই সমীকরণটাকে আমরা কি লিখতে পারবো, দেখো এক্স টু দি পাওয়ার এইট কে আমরা লিখতে পারবো এক্স টু দি পাওয়ার ফোর তার স্কোয়ার লিখতে পারবো প্লাস টু এক্স টু দি পাওয়ার ফোর প্লাস সি ইকুয়াল টু জিরো। এবার তোমরা ভালো করে দেখো এখানে দেখো এক্স টু দি পাওয়ার ফোর তার পাওয়ার কত আছে, দুই, প্লাস টু এক্স টু দি পাওয়ার ফোর প্লাস সি ইকুয়াল টু জিরো। এইবার এই সমীকরণটা আর এই সমীকরণটা যদি আমরা দেখি ভালো করে দেখো আমাদের এখানে আছে কি এক্স এর স্কোয়ার, মানে এক্স কি তার কি স্কোয়ার আছে। এইবার যদি আমি এই এক্স টু দি পাওয়ার ফোর কেই শুধু যদি এক্স ধরি, এক্স টু দি পাওয়ার ফোরটাকেই যদি আমরা কি ধরি এক্স ধরি, তাহলে আমরা কি বলতে পারবো যে এক্স টু দি পাওয়ার ফোর এর সাপেক্ষেই হচ্ছে এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা কি বলবো এই সমীকরণটা হবে কি এক্স টু দি পাওয়ার ফোর এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। কার সাপেক্ষে, এক্স টু দি পাওয়ার ফোর এর সাপেক্ষে এই সমীকরণটা কি হবে দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে এখানে আমরা লিখে দেবো কি এক্স টু দি পাওয়ার কত, ফোর। তাহলে দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুবই আসে, তোমাদের ফার্স্ট ইউনিটের সামনেই আসে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে এগুলো দেখবে এই এই প্রশ্নগুলোর থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবার দেখো দুইটাকে কি বলেছে, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্স মাইনাস ওয়ান দ্বিঘাত সমীকরণের এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ এবং ধ্রুবক পদের সমষ্টি কত। তাহলে দেখো আমি এর আগের অঙ্কটা তোমাদের দেখিয়েছিলাম, দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ চেয়েছি, তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত আমি শিখেছি কত, পাঁচ, তাহলে এক্স এর স্কোয়ারের সহগ হচ্ছে পাঁচ। এবার দেখো এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে মাইনাস চার, তাহলে এক্স এর সহগ কত আমাদের আসলো মাইনাস চার। এবং ধ্রুবক পদ, ধ্রুবক পদ বলতে কোনটা বুঝি, ধ্রুবক পদ বলতে বুঝি আমাদের এই সংখ্যাটাকে আমরা বলবো কি ধ্রুবক পদ। এখানে যেমন এইখানে দেখো সি, এই সিটাকে আমরা কি বলি ধ্রুবক পদ বলি। তাহলে এখানে আমাদের কত আছে, দেখো ওয়ান আছে মানে মাইনাস ওয়ান আমাদের নিতে হবে, টোটালটা মাইনাস ওয়ান হচ্ছে কি ধ্রুবক পদ। তাহলে আমাদের ধ্রুবক পদ কত আসলো মাইনাস কত, ওয়ান। এইবার আমাকে কি বলেছে সমষ্টি, সমষ্টি মানে কি তোমরা জানো সবাই জানো কি যোগ, সমষ্টি মানে তোমরা সবাই জানো কি যোগ। তাহলে এই এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ এবং কি এই ধ্রুবক পদের সমষ্টি আমরা করব। সমষ্টি মানে আমরা কি করে দিব, যোগ করে দিব, এখানেও কি করে দিব যোগ করে দিব। তাহলে যোগ যদি করে দেই তাহলে এখানে কত আসবে, পাঁচ প্লাস এ মাইনাস মাইনাস চার প্লাস এ মাইনাস মাইনাস এক। তাহলে দেখো পাঁচের থেকে চার বার দিলে এক, আবার একের থেকে একবার দিলে কত, শূন্য। তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে কি শূন্য। তাহলে দেখো এটা খুব সহজ একটি অঙ্ক দিয়েছে তোমাদের। তাহলে এখানে এই শূন্য স্থান পূরণে এখানে আমরা কত বসিয়ে দিব, কত, শূন্য। এবার দেখো চারের এক নম্বর প্রশ্ন কি বলেছে, এক্স স্কোয়ার প্লাস এ এক্স প্লাস বি ইকুয়াল টু জিরো সমীকরণের দুটি বীজ ওয়ান এবং মাইনাস ওয়ান হলে এ ও বি এর মান নির্ণয় কর। তাহলে দেখো এই ধরনের প্রশ্নগুলি আমরা কয়েকভাবেই সমাধান করতে পারি। আমরা কি করব, দেখো আমি এর আগে একটি অঙ্কে তোমাদের বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফল কী হয় সেটা শিখালাম, আমরা ওইভাবে করি তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আমি আগেই তোমাদের লিখে দিচ্ছি যে বীজদ্বয়ের সমষ্টিটা কি, এখানে দেখো এটা সবসময় মনে রাখবে, বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে সবসময় মনে রাখবে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ার এর কি সহগ। একইভাবে বীজদ্বয়ের গুণফল, গুণফল কি হবে ধ্রুবক পদ, আমরা একদম মনে রাখবো এই সূত্রটা অবশ্যই মনে রাখতেই হবে তোমাদের, ধ্রুবক পদ বাই, ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার এর সহগ। তাহলে দেখো খুব সহজেই তোমরা এই অঙ্কটা করতে পারবে কি, একটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি হলো মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ এবং বীজদ্বয়ের গুণফল হচ্ছে ধ্রুবক পদ, ওই সমীকরণটি ধ্রুবক পদ বাই কি এক্স স্কোয়ারের সহগ। তাহলে দেখো এই অঙ্কটা আমরা করি কি বলা আছে, দেখো এক্স স্কোয়ার প্লাস এ এক্স প্লাস বি ইকুয়াল টু জিরো, এই সমীকরণটা দেওয়া আছে আমি একটু তুলে নেই, এক্স স্কোয়ার প্লাস এ এক্স প্লাস বি ইকুয়াল টু জিরো এটা দেওয়া আছে। তাহলে দেখো আমরা কি বলবো, প্রথমে বলবো বীজদ্বয়ের সমষ্টি। তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমরা কি জানি, আমাদের হিসাবে বীজদ্বয়ের সমষ্টি কি হবে, দেখো
আমাদের হিসাবে 20 2 এর সমষ্টি কি মাইনাস x এর সহগ বাই x স্কয়ার এর সহগ তাহলে আমরা লিখতে পারি সুতরাং আবার বলছি 20 2 এর সমষ্টি মানে হচ্ছে মাইনাস x এর সহগ বাই x স্কয়ার এর সহগ তাহলে দেখো এখানে আমাদের x এর সহগ কি আছে a আছে তাহলে আমরা একবার লিখে দিতে পারি মাইনাস এ বাই এক্স স্কোয়ার এর সহগ এখানে কত আছে দেখো এক্স স্কোয়ার এর সহগ কিছু নেই মানে কত ওয়ান আছে বাই ওয়ান তাহলে এটা আমাদের কি বীজ দ্বয়ের কি সমষ্টি সমান সমান ওরা বীজ কি দিয়েছে ওয়ান এবং মাইনাস ওয়ান তাহলে আমরা সমষ্টি করে দিব তাহলে ওয়ান প্লাস কত মাইনাস ওয়ান তাহলে দেখো এখান থেকে আমরা লিখব কি মাইনাস এ ইকুয়াল টু ওয়ান মাইনাস কত হবে ওয়ান তাহলে এখান থেকে দেখো আমাদের কত হবে মাইনাস এ ইকুয়াল টু জিরো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ ইকুয়াল টু কত শূন্য তাহলে দেখো এ এর মান আমাদের কত বের হলো এ এর মান কত বের হলো শূন্য এবার দেখো আমরা কি জানি এবং বি এর মান আমাদের বের করতে বলেছে এবার আমরা জানি বীজ দ্বয়ের গুণফল বীজ দ্বয়ের গুণফল আমরা কি জানি আবার লিখব আবার আবার বীজ দ্বয়ের গুণফল আমরা জানি ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার এর সহগ আবার বলছি ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার এর সহগ তাহলে এই সমীকরণে ধ্রুবক পদ কে ধ্রুবক পদ হচ্ছে বি তাহলে আমরা লিখবো বি বাই এক্স স্কোয়ার এর সহগ কত হয় ওয়ান লিখবো কত ওয়ান ইকুয়াল টু আমাদের কত হবে বীজ দ্বয়ের কি গুণফল করে দিব তার মানে ওয়ান ইন্টু কত মাইনাস ওয়ান তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারবো সুতরাং বি ইকুয়াল টু একের সঙ্গে মাইনাস এক গুণ হলে কত হবে মাইনাস ওয়ান তাহলে আমরা কি পেলাম সুতরাং এ এর মান কত বের হলো জিরো এবং এবং বি এর মান কত বের হলো আমাদের মাইনাস ওয়ান তাহলে এটি হচ্ছে তোমাদের উত্তর চারের দুই থেকে তোমাদের কি বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্স ইকুয়াল টু মাইনাস টু হলে এক্স এর মান কত তাহলে দেখো খুব সহজ একটি অঙ্ক এখানে দিয়েছে তাহলে আমরা কি করবো দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্স ইকুয়াল টু কত মাইনাস টু তাহলে দেখো এখান থেকে আমরা লিখবো কি এক্স তাহলে আমাদের কত হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল টু কত মাইনাস টু হবে বা এখান থেকে দেখো এক্সটা মাইনাস টু এর সঙ্গে গুণ হয়ে যাবে তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল টু মাইনাস কত টু এক্স হবে এখন আমরা কি করবো মাইনাস টু এক্সটা বাম পক্ষে নিয়ে আসবো তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস টু এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু জিরো এবার দেখো আমরা এখানে মিডিল টার্ম দিয়ে আমাদের অঙ্কটা করতে পারি বা সূত্র বসিয়ে আমরা অঙ্কটা করতে পারি আমরা দেখো এখানে মধ্যসহগ বিশ্লেষণ করে অঙ্কটা করি তাহলে দেখো এখান থেকে আমাদের লেখা যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এক্স প্লাস ওয়ান এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু জিরো এটা লেখা যাবে দেখো টু এক্স কে ওয়ান এক্স যোগ ওয়ান এক্স লেখা যাবে বা এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে দেখো কত থাকবে এক্স প্লাস ওয়ান থাকবে একইভাবে এখান থেকে আমরা এক্স কমন নিলে কি এক্স প্লাস ওয়ান থাকবে প্লাস এখান থেকে যদি ওয়ান কমন নেই তাহলে এখানে থাকবে এক্স প্লাস কত ওয়ান থাকবে ইকুয়াল টু জিরো তাহলে দেখো এখান থেকে আমরা লিখবো এক্স প্লাস ওয়ান ইন্টু কি এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু কত জিরো তাহলে হয় দেখো হয় এক্স প্লাস ওয়ান একবার জিরো হবে অথবা অথবা কি এক্স প্লাস ওয়ান আরেকবার জিরো হবে তাহলে এখান থেকে আমাদের এক্স ইকুয়াল টু কত মাইনাস ওয়ান আসবে দেখো এখান থেকে এক্স ইকুয়াল টু আমাদের মাইনাস ওয়ান আসবে তাহলে আমাদের দেখো এখানে আমরা উত্তরটা লিখে দিব সুতরাং এক্স এর মান এক্স এর মান কত আসবে মাইনাস ওয়ান কমা মাইনাস কি ওয়ান এখানে দেখো এক্স এর মান কিন্তু দুটো আসবে যেহেতু এটা একটা কি দ্বিঘাত সমীকরণ আমাদের চলে আসছে সেই জন্য আমরা লিখে দিব কি এক্স এর মান কত মাইনাস ওয়ান কমা মাইনাস ওয়ান এবার দেখো তোমাদের চারের তিন নম্বর প্রশ্ন কি বলেছে সমাধান করো এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স মাইনাস টু ইকুয়াল টু এক্স স্কোয়ার মাইনাস কত তেরো দেওয়া আছে তাহলে আমরা এটা কি করি দেখো এটা খুব সহজ একটা অঙ্ক দেওয়া আছে তোমাদের এখানে আমরা করবো কি করবো এদিকে দেখো গুণ করে দিব তাহলে এক্স দিয়ে এক্সকে গুণ করলে আমাদের কত আসবে এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে মাইনাস টু দিয়ে গুণ করলে মাইনাস টু এক্স মাইনাস ওয়ান দিয়ে আবার এক্সকে গুণ করবো মাইনাস কত ওয়ান এক্স আর মাইনাস ওয়ান দিয়ে মাইনাস টু কে গুণ করলে মাইনাস এ মাইনাস প্লাস দুই একে কত দুই ইকুয়াল টু আমাদের কত আসবে এক্স স্কোয়ার মাইনাস কত এবার দেখো আমরা কি করবো এক্স গুলোকে বামপক্ষে এবং সংখ্যাগুলোকে ডান পক্ষে নিয়ে যায় তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো দেখো এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ারটা এবার সামনে হবে কি মাইনাস এক্স স্কোয়ার এবার দেখো মাইনাস টু এক্স আর মাইনাস ওয়ান এক্স হবে কত মাইনাস থ্রি এক্স হবে ইকুয়াল টু মাইনাস কত এখানে আছে তেরো আর দুই পাশে নিয়ে গেলে আমাদের কত হবে মাইনাস কত টু হবে তাহলে দেখো এখান থেকে আমাদের এক্স স্কোয়ার বাদ চলে গেল এখানে আসলো আমাদের কত মাইনাস কত থ্রি এক্স ইকুয়াল টু আর এখানে দেখো আমাদের মাইনাস কত পনেরো তাহলে এখান থেকে আমরা দেখো দুই পাশ থেকে আমাদের মাইনাস কি হয়ে গেল প্লাস হয়ে গেল তাহলে এখান থেকে আমরা লিখবো এক্স ইকুয়াল টু পনেরো বাই কত তিন তাহলে এখান থেকে আমাদের এক্স ইকুয়াল টু দেখো
तीन दिए पंद्रह के काटले कत है पाँच एक्स इक्वल टू हमारे कत पाँच তাহলে এখানে আমাদের নির্ণয়ের সমাধান কথাটা লিখতে হবে তাহলে লিখে দেবো সুতরাং নির্ণয় সমাধান x ইকুয়াল টু কত 5 তাহলে এটি হবে তোমাদের সঠিক উত্তর এবার দেখো তোমাদের কি 4 এর 4 নম্বর প্রশ্ন কি বলা আছে 2x স্কয়ার প্লাস 7x প্লাস 3 ইকুয়াল টু 0 সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে 1 বাই আলফা প্লাস 1 বাই বিটা এর মান কত দেখো এই প্রশ্নটার ক্ষেত্রে দেখো তোমাদের দুটি বীজ দেওয়া আছে কি আলফা এবং কি বিটা তাহলে আমি তোমাদের আবার শিখিয়েছিলাম আজকে শিখিয়েছি যে বীজদ্বয়ের সমষ্টি মানে হচ্ছে কি বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস x এর সহগ বা x স্কয়ারের সহগ এবং বীজদ্বয়ের গুণফল হচ্ছে কি বলো তোমরা বীজদ্বয়ের গুণফল হচ্ছে কি ধ্রুবক পদ বাই হচ্ছে x স্কয়ারের সহগ তাহলে দেখো এই অঙ্কটা করতে গেলেও আমাদের ওই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব তাহলে দেখো এখানে আমাদের সমীকরণটা দেওয়া আছে কি 2x স্কয়ার প্লাস 7x প্লাস 3 ইকুয়াল টু কত 0 দেওয়া আছে এবং এই সমীকরণটির সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা এই সমীকরণের বীজদ্বয় কি আলফা ও বিটা তাহলে আমরা লিখতে পারি সুতরাং আলফা প্লাস বিটা তাহলে আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি মানে আমি কি বলেছি তোমাদের বীজদ্বয়ের দেখো বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কয়ার এর সহগ আবার লিখে দিলাম আর গুণফল কি গুণফল হচ্ছে কি ধ্রুবক পদ বাই এক্স স্কয়ার এর সহগ এটা তোমরা সবসময় মনে রাখবে তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমাদের কি লিখবো মাইনাস তাহলে এক্স এর সহগ কত সাত তাহলে সাত বাই এক্স স্কয়ার এর সহগ কত দুই দুই বসিয়ে দিব তাহলে এখান থেকে আমাদের দেখো আলফা প্লাস বিটার মান কত বের হলো মাইনাস সাত বাই দুই এবং আমরা কি বের করবো আলফা ইন্টু বিটা অর্থাৎ আলফা বিটা ইকুয়াল টু কি হবে ধ্রুবক পদ বাই এক্স স্কয়ার এর সহগ তাহলে ধ্রুবক পদ কত তিন তাহলে তিন বাই কত আসবে দুই তাহলে দেখো আমাদের আলফা বিটার মান কত বের হলো তিন বাই কত দুই এবার দেখো আমাদের কি চেয়েছে প্রশ্নে ওয়ান বাই আলফা প্লাস ওয়ান বাই বিটা তাহলে আমরা লিখব সুতরাং ওয়ান বাই আলফা প্লাস ওয়ান বাই বিটা দেখো এটাকে আমরা যদি লসাগু করি তাহলে কি হবে আলফা বিটার লসাগু কি আলফা বিটাই হবে তাহলে এখানে আমাদের আসবে বিটা প্লাস আলফা তাহলে এখান থেকে আমরা একটু সাজিয়ে লিখি আলফা প্লাস বিটা আগে লিখি পরে কি আলফা বিটা লিখলাম এবার দেখো আলফা প্লাস বিটার মান কত সাত বাই মাইনাস সাত বাই দুই তাহলে উপরে হবে আমাদের কত মাইনাস সাত বাই কত দুই আর নিচে আমাদের কত আসবে বলো নিচে আসবে হচ্ছে তিন বাই দুই কত তিন নিচে আসবে তিন বাই কত দুই এবার দেখো এই যে নিচের দুই যদি আমাদের কাটা যায় তাহলে হবে কত মাইনাস সাত বাই কত তিন তাহলে এই মাইনাস সাত বাই তিনই হচ্ছে তোমাদের ওয়ান বাই আলফা প্লাস ওয়ান বাই বিটা এর মান এবার দেখো এখানে তোমরা সাত বাই তিনটাকে যদি আমরা সমস্ত করি তাহলে কত হবে তিন দুগুণ কত ছয় এক তাহলে এক বাই কত তিন অর্থাৎ এটাকে তোমরা এটাও লিখতে পারো মাইনাস কত দুই সমস্ত এক বাই তিন বা যদি আমাদের এটাও লিখে রাখো তাহলে কিন্তু হবে তাহলে এটাই হবে তোমাদের কি সঠিক উত্তর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও প্রিয় ছাত্রছাত্রী তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের সহপাঠীদের মধ্যেও তোমরা কি করে দাও শেয়ার করে দাও বেশি বেশি করে থ্যাংক ইউ ফর ওয়াচিং